হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা স্বরবর্ণের দীর্ঘ উচ্চারণ শিখব। লং সাউন্ডস অফ ভাওয়েলস। স্বরবর্ণের দীর্ঘ উচ্চারণ। ভাওয়েলের আগে দুটো কনসোনেন্ট থাকলে উচ্চারণ কেমন হয় আমরা সেটাই শিখব। এর আগে আমরা ভাওয়েলের আগে একটি কনসোনেন্ট থাকলে কেমন উচ্চারণ হয় লং সাউন্ডটা সেটা শিখে গেছি। তাহলে তোমরা এখনও যারা শেখোনি তারা অবশ্যই চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণের দীর্ঘ উচ্চারণ শিখব। স্বরবর্ণের পূর্বে দুটি ব্যঞ্জন বর্ণ থাকলে কেমন উচ্চারণ হয়, মানে ভাওয়েলের আগে দুটো কনসোনেন্ট থাকলে কেমন উচ্চারণ হয় সেটাই আমরা দেখব। তাহলে চলো দেখি। বিএল এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: বিএলএ ব্লে, বিএলই ব্লি, বিএলআই ব্লাই, বিএলও ব্লো, বিএলইউ ব্লিউ, বিএলওয়াই ব্লাই। বিআর এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: বিআরএ ব্রে, বিআরই ব্রি, বিআরআই ব্রাই, বিআরও ব্রো, বিআরইউ ব্রিউ, বিআরওয়াই ব্রাই। সিএল এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: সিএলএ ক্লে, সিএলই ক্লি, সিএলআই ক্লাই, সিএলও ক্লো, সিএলইউ ক্লিউ, সিএলওয়াই ক্লাই। সিএইচ এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: সিএইচএ চে, সিএইচই চি, সিএইচআই চাই, সিএইচও চো, সিএইচইউ চিউ, সিএইচওয়াই চাই। সিআর এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: সিআরএ ক্রে, সিআরই ক্রি, সিআরআই ক্রাই, সিআরও ক্রো, সিআরইউ ক্রিউ, সিআরওয়াই ক্রাই। ডিআর এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: ডিআরএ ড্রে, ডিআরই ড্রি, ডিআরআই ড্রাই, ডিআরও ড্রো, ডিআরইউ ড্রিউ, ডিআরওয়াই ড্রাই। এফআর এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: এফআরএ ফ্রে, এফআরই ফ্রি, এফআরআই ফ্রাই, এফআরও ফ্রো, এফআরইউ ফ্রিউ, এফআরওয়াই ফ্রাই। জিএল এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: জিএলএ গ্লে, জিএলই গ্লি, জিএলআই গ্লাই, জিএলও গ্লো, জিএলইউ গ্লিউ, জিএলওয়াই গ্লাই। জিআর এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: জিআরএ গ্রে, জিআরই গ্রি, জিআরআই গ্রাই, জিআরও গ্রো, জিআরইউ গ্রিউ, জিআরওয়াই গ্রাই। পিএল এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: পিএলএ প্লে, পিএলই প্লি, পিএলআই প্লাই, পিএলও প্লো, পিএলইউ প্লিউ, পিএলওয়াই প্লাই। পিআর এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: পিআরএ প্রে, পিআরই প্রি, পিআরআই প্রাই, পিআরও প্রো, পিআরইউ প্রিউ, পিআরওয়াই প্রাই। এসএইচ এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: এসএইচএ সে, এসএইচই সি, এসএইচআই সাই, এসএইচও শো, এসএইচইউ সিউ, এসএইচওয়াই সাই। এসএম এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: এসএমএ স্মে, এসএমই স্মি, এসএমআই স্মাই, এসএমও স্মো, এসএমইউ স্মিউ, এসএমওয়াই স্মাই। এসএন এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: এসএনএ স্নে, এসএনই স্নি, এসএনআই স্নাই, এসএনও স্নো, এসএনইউ স্নিউ, এসএনওয়াই স্নাই। এসপির পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: এসপিএ স্পে, এসপিই স্পি, এসপিআই স্পাই, এসপিও স্পো, এসপিইউ স্পিউ, এসপিওয়াই স্পাই। টিএইচ এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়: টিএইচএ দা, টিএইচই দে দি, টিএইচআই
দাই, THO দো, THU দিউ, THY দাই। WH এর পরে ভাওয়েল থাকলে উচ্চারণ এইভাবে হয়। WHA হোয়া, WHE হয়ে, WHI হোয়াই, WHO হু, WHU হিউ, WHY হোয়াই। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে। যদি দুটো কনসোনেন্টের পরে ভাওয়েল থাকে তাহলে ভাওয়েলের উচ্চারণটা কেমন হয়। তাহলে তোমরা মন দিয়ে পড়বে এবং প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।